তেসরা অক্টোবর 1983। আমরা সম্মিলিত হলাম কলকাতা মেডিকেল কলেজের জিএলটি বা জেনারেল লেকচার থিয়েটারে। আমাদের প্রত্যেকের জীবনে এ এক অভিনব দিন। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পদার্পণ, স্বাধীনতার হাতছানি। মনে এক গভীর আশা ও চোখে অশেষ স্বপ্ন নিয়ে সকলে শুরু করেছিলাম আমাদের চিকিৎসা বিজ্ঞান অধ্যয়নের শুরুর মুহূর্তটা। কয়েকজন স্কুল থেকে পরিচিত থাকলেও বেশিরভাগ মুখই ছিল অপরিচিত। ভয়, আশঙ্কা ও আনন্দ সব মিলিয়ে এক একজনের মুখের অভিব্যক্তি ছিল এক এক রকম। তবু পাশের জনকে জিজ্ঞেস করতে দ্বিধা হলো না, তুমি কোন স্কুল থেকে? তবে সেই তুমি থেকে তুইতে উত্তীর্ণ বা অবতীর্ণ হতে বেশি দিন লাগেনি কারোরই। ধীরে ধীরে একে অপরের বন্ধুত্বের বন্ধনে কবে যে আবদ্ধ হয়ে গেলাম কে জানে। কারো সাথে একটু কম আর কারো সাথে একটু বেশি হলেও বন্ধন খুব আলগা ছিল না কখনোই। জীবনের খুব গুরুত্বপূর্ণ সময়ের 7টা বছর আমরা একসঙ্গে কাটিয়েছি। সুখে দুঃখে দুঃসময়ে আমাদের জীবনটা ছিল এক সূত্রে বাঁধা। অপরের সাফল্যে যেমন আনন্দ করেছি, দুঃখটা ভাগ করে নিয়েছি একসাথে। এমনইভাবে পথ চলতে চলতে বন্ধুত্বের বন্ধন আরও অটুট হয়ে উঠেছিল। কলেজ শেষ করার পর প্রত্যেকে ব্যস্ত হয়ে পড়েছিলাম নিজেদের কর্মজীবন ও সংসার নিয়ে। এই সময় বন্ধুত্বের এই সূত্রটা দৈনন্দিন জীবন থেকে একটু আলগা হলেও ছিন্ন কখনোই হয়নি। কিন্তু আজ আধুনিক অভিনব প্রযুক্তির সাহায্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকলেও আমরা আবার সেই যোগসূত্রকে বাঁধতে পেরেছি। আজ কোনো বন্ধুর অসুস্থতায় এক বন্ধু দায়িত্ব নেয় তার চিকিৎসার, আর অন্যরা বাড়ায় সমস্ত রকম সাহায্যের হাত। আজ এটা বলতে কারো দ্বিধা নেই যে এটা আমাদের জীবনের এক বিরাট পাওয়া। ছাত্র জীবনে অনেকেরই একটা শিল্পসত্তা মাঝে মাঝে প্রকাশ পেত। সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্য, লেখনীর পটুতা, অন্তাক্ষরী, এক এক জনের এক এক দিকে, কারো অনেক দিকে। বর্ষপূর্তির অনুষ্ঠানে আমরা অবাক হয়ে দেখতাম আর উপভোগ করতাম বন্ধুবর্গের এই কৃষ্টি ও শিল্পী মনকে। 2020 এক অভিনব সময়। এক মহামারীর প্রকোপে সারা বিশ্ব কেঁপে উঠেছে। সুস্থ থাকার একমাত্র উপায় গৃহবন্দী হয়ে থাকা। আর এই সময় আবার প্রকাশ পেল আমাদের বন্ধুদের সেই শিল্পসত্তা। অনেকের সুপ্ত শিল্পচেতনা ফুটে উঠল এই সময়, যা আমাদের কাছে ছিল অজ্ঞাত। তারই কিছু দৃষ্টান্ত তুলে ধরলাম আমরা। এ তো আমাদেরই কথা। সখ্যতার বাঁধন যেমন দৃঢ়, তেমনি বিশ্বস্ত। যে কথা পাশে থাকা মানুষকেও হয়তো বলা চলে না, সেই মনের আগল বহু বছর পরে দেখা বন্ধুর কাছে কত অনায়াসেই না আলগা হয়ে যায়। সূর্যের কিরণ ছটা যেমন জানলার এক চিলতে ফাঁক পেলেই ঘরের ঠিক মাঝখানটা এসে পড়ে, পুরনো বন্ধুর অনাবিল সখ্যতাও তেমনি এতটুকু পুনর্দর্শনে হৃদ মাঝারে ঘা দেয়। তাই বনের পাখিরা আজ নিজ নিজ নীড়ে বাসা বেঁধে ফিরে গেলেও বনের স্বাধীনতার আস্বাদন ভোলে না। আবার সেই টানে একসাথে ফিরে এসেছি আমরা। আজ বন্ধুত্বের উদযাপনের দিন। পুরনো বন্ধুদের সাথে গল্পে গানে জোয়ার ভাটায় ভাসব বলেই আমাদের এই এক চিলতে প্রয়াস। আজ 3 দশকেরও বেশি অতিক্রম করেছি আমরা আমাদের ছাত্র জীবনের শেষে। এই সময় আমরা হারিয়েছি আমাদের কিছু সাথীকে, যদিও আমাদের মনের গভীরে তারা চিরবিরাজমান। তাদের স্মরণ করেই আমাদের এই সামান্য প্রচেষ্টা।
कहाँ कहाँ से गुजर गया. Where does it all go? The fresh faces almost 40 years ago. Tachycardia. Noble profession. Dukte koshto, dhuke koshto. We are going to change the world. We are different. We have passion. Dissection hall. Pungent formalin. Shriveled cadavers reminding of mortality. Who cares? Dissect out the sural nerve. Excitement of seeing the first eosinophil. Floating bubbles of biomolecules. Boshapurti. Where does it all go? Shunil Sen's Lubdrup, Shetla's put-downs, Achaeas' lurid retorts, Patho, Pharma, Shorit and Otacoids. Exam time. Relationships. Love. Badite jane. Pass and supply. Where does it all go? Final MB. Leaked questions. Resit exam. SVT on result day. Woohoo! Avoid the eyes of the fallen. Getting drunk on old monk and thumbs up. The big wide world full of immense possibilities. Dreams of mega bucks. Call books and college suites. Cute interns. Picnics. Bonaful and Eden Roof. Scoping out Shawnee. Where does it all go? Leaving college, town, Kolkata disappears like fireflies in the mist. Love and marriage, marriage and love. Touching the face of the newborn, watch the wobbly steps. On call and sleepless nights, reunion, backslapping. Feel the alchemy. Touch the ghosts of mates gone in the great nowhere. Feel the smile. The way they looked, they stopped growing old in your brain. Then one day you realize you have touched the 5-0, HbA1c, renal function and pulse oximeter, sucking the inhaler like fish out of water. Child's message on WhatsApp. Happy sunny people with their happy lives on Facebook. Empty home, dwindling conversation. Then in a forced leisure time you find the brush. You sing aloud to Kishore. You pick up the pen and free write. You rehearse the dialogue in front of the mirror. You hear the bird song and run out with your camera. You find the dusty book of poems and pluck the strings of your guitar to find it so out of tune. And then, at that very precise moment, it all comes flooding back. উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ পূর্ণ করে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে যখন যাব চলে ওরা উঠবে তোমার কোলে যখন যাব চলে ওরা উঠবে তোমার কোলে তোমার মালার গাথা আঙুল গুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ধরে বহু কথা কও তন্দ্রাহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে বহু কথা কও তন্দ্রাহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে দুজনের কানা কানি কথা দুজনের মিলন বিহ্বলতা দুজনের কানা কানি কথা দুজনের মিলন বিহ্বলতা
নীলিমাতে এই আভাসগুলি পূর্বে মালায় গাথা কালকে দিনের তরে তোমার অলসনি প্রহরে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল ফুলে ঝরে। লকডাউনের সময়টা উইয়ার্ড। চার দেয়ালের মধ্যে থেকেই উই ট্রাইড টু গো বিয়ন্ড আওয়ার কমফর্ট জোন। অসুস্থ হয়ে পড়া, ভালো হওয়া আর হাসপাতালের মধ্যে শিখলাম ভিডিওগ্রাফি। একটা কবিতাও লিখলাম। আমার ক্রাফট ওয়ার্ক তো তোরা দেখেছিস। এই কবিতাটা লকডাউন স্পেশাল। কাজের সূত্রে এডিনবরা আমি প্রায়ই যাই। একদিন ফেরার পথের এই অনুভূতি। It was an afternoon on Friday. Nothing unusual about my journey that day. The Waverley and the 4:30, the window seat just by the door. I arranged all my non-essentials, the laptop and the book potential. The lady brought me a glass of wine, a few hours to leisurely resign. The carriage rumbled with engine tow, scenes blurred by motion at the window, too fleeting for my longing eyes, like a shooting star in the sky. Only the glass window stayed between me, you, and the lovely scene. Towns, villages, and the lone farmhouse, incurious faces of the sheep and cows. Hills, meadows, the distant pines stand witness as if by design. Over the cliff, the deep blue sea, some cottages at the edge of a lea. Wish I could run and feel the grass, stand barefoot, be a part of the canvas. Trees, shrubs, and the electric pole, a bridge on the stream, a glance I stole. Waving grass and bubbling brook, ignored lay my wine and the book. The glass window stayed between me, you, and the lovely scene. Stations came and passed by. At some we stopped and waved goodbye. People around were immersed in chores. Did one smile, but most ignored. Only the homebound sun sensed my pain, defied the glass, and warmed my veins. And then it's evening, darkness afar, destination, it is still too far. Lonely, even with a crowd around, eyes closed, couldn't hear a sound. But memories smiled to hold my hand through the journey to the end of land. The glass window stayed between, fogged and dark, nothing to be seen. To be with the grass, I must wait for the journey to end and the glass to break. सुरम्यं विशालं प्रकामं सरिस्तारहारैर्ललालं निकामं हिमाद्रिललाटे पदे चैव सिन्धु प्रियं भारतं सर्वदा दर्शनीयं प्रियं भारतं सर्वदा दर्शनीयं
फलानां निधानं धरायां प्रदानम् इदं भारतं देव लोकेन तुल्यं यशो यस्य शुभ्रं विदेशेषु गीतं प्रियं भारतं तत् सदा पूजनीयं प्रियं भारतं तत् सदा पूजनीयं प्रियं भारतं तत् सदा पूजनीयम् I love my India. Thank you. নিঝুম সন্ধ্যায় পান্ত পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, কুলাই যেতে যেতে কি যেন কাকলি আমারে নিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যা দূর পাহাড়ের উদাস মেঘের দেশে ওই গধূলির রঙিন সোহাগ মিশে বনের মর্মরে বাতাস চুপি চুপি কি বাসি ফেলে রাখে হায়। নিঝুম সন্ধ্যায় পান্ত পাখিরা বুঝিবা পথ ভুলে যায়। নিঝুম সন্ধ্যা কোন অরূপ রূপের আগে সুর হয়ে রয় আমার গানের আগে। সকল কথা কলি ফোটে কি ফোটে না সুরভিত আখি ছায়। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, কুলাই যেতে যেতে কি যেন কাকলি আমারে নিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যা। Hello everyone, I am dedicating this song to all my valuable friends of 37 years from the medical college. बने चाहे दुश्मन जमाना हमारा, बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। वो ख्वाबों के दिन, वो किताबों के दिन,
वो ख्वाबों के दिन, वो किताबों के दिन, सवालों की रातें, जवाबों के दिन। कई साल हमने गुजारे यहाँ, यहीं साथ खेले हुए हम जवान, हुए हम जवान। था बचपन बड़ा आशिकाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। ना बिछड़ेंगे मर के भी हम दोस्तों, ना बिछड़ेंगे मर के भी हम दोस्तों। हमें दोस्ती की कसम दोस्तों। पता कोई पूछे तो कहते हैं हम कि एक दूजे के दिल में रहते हैं हम, रहते हैं हम। नहीं और कोई ठिकाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। Aquí te amo, Pablo Neruda. The wind howls and unfurls in the dark forest of pine. The phosphorescent moon on the sojourned waters shine, and days and time together follow together in line. The snow quivers and dances in tune. A silver gull slips across the eternal dune. Stars and a sail on the sky and the sea are strewn. Here I stand alone on the bow of a ship. Get up early when my soul with moisture drips. Far away the waves sound and crash and flip. Here I love you. Here I love you, yet you are hidden by yonder in vain. I love you in the cold and the damp without any refrain. Sometimes my kisses caress the ship in disdain. Like those old anchors I feel in recluse and lonely. The piers grieve in the afternoon silently. My life is tired and hungry for your love truly. I pine for what I do not have, for you are afar. My dislike battles with my conscience set apart. But then the twilights and the nights singing start, and the moon in all its serene harmony kindles my dream. The biggest stars look at me with your eyes to the brim, and here, I love you with the pines in the wind, and I sing your name with their rustling leaves behind. নাবিকের প্রেম।
এইখানে, ঠিক এইখানে আমার প্রেম আলোড়িত। ঘন পাইনের ছায়া থেকে যখন বাতাস নিজেকে করে মুক্ত, যখন পূর্ণ শশী ফসফরাসের মতো সাগর বক্ষে আন্দোলিত, এবং প্রত্যেকটি দিবস পিছু নেয় হয়ে কেমন একটু সন্ত্রস্ত। বরফ টুপ টুপ করে পড়ে যেন নৃত্যকলায় পটিয়সী, বিহঙ্গ সোচ্চার কলকাকলিত হয়ে ওঠে গুঞ্জনে পারদর্শী। জাহাজের শুভ্র পাল যেন নক্ষত্র স্পর্শ করতে গগনচুম্বী। তীরে মহিরুহের পত্ররাজি হঠাৎ হয় কথোপকথনে স্বাবলম্বী। ভিজে মনে একাকিত্বের নিভৃত সময় যাপন, চারপাশে শুনি সাগরের দীর্ঘশ্বাসী কুজন। একটি নাবিকের জাহাজ নিড়ে শুধু নেই দুজন। এইখানেই আমার প্রেম, আমার হৃদয়ের হুতাশন। এখানে আমার প্রেম যখন তুমি নিখোঁজ দিকচক্র বালে, আমার অটুট প্রেম এই সনসনে অস্থিহীন ঠান্ডাতে। আমার কাল্পনিক চুম্বন জাহাজের পায়ের প্রতিধ্বনিতে, আমি যেন গন্তব্যবিহীন ভেসে চলেছি কোন অজানাতে। পুরনো সব জং ধরা নোঙরের মতো আমি অবিস্মৃত, মাস্তুল গোটাবার পরে বন্দর কিন্তু শোকাহত। আমার খিদে হয়ে পড়ে অর্থহীন আর আমি ক্লান্ত। এখানে আমার প্রেম কিন্তু তুমি বিহীন, আমি অশান্ত। গোধূলিতে আমার মন ব্যথিত হয় রাত্রির গানে, চাঁদ থেকে শুরু হয় আমার স্নিগ্ধ বিধুর স্বপ্নে। এখানে আমার প্রেম ঘন পাইনের ছায়াছত্র বনে, তোমারই গান গায় এক নিবিড় ভালোবাসার সনে। সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়। সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিষাদ জোছনা, কুসুম কোমল। সকলে আমার মতো তারা, কেবলি হাসে কেবলি গায়। হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশের তারাতে আগে কায়। আমার মতন সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে। সুখের হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জোড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া, সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। সুখী ভালোবাসা কারে কয়। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিনে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আমি আমার স্বরচিত একটি কবিতা আজীবনের রবীন্দ্রনাথ পাঠ করে শোনাচ্ছি। প্রথম কথা ফুটলো যখন ছোট খোকা বলে অ আ। ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে, সেই খোকা যখন শিশু, সে শোনায় তার দুষ্টুমি আর বীরত্বের কাহিনী।
আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, কিংবা এমন কেন সত্যি হয় না, আহা। কৈশোরের সবুজের অভিযান থেকে নির্ঝরের স্বপ্নভঙ্গের মধ্য দিয়ে দামামা বাজিয়ে যৌবনের জয়গান, আর আমার মল্লিকা বনে প্রথম কলির আবির্ভাব। তারপর সংসারের দুর্নিবার ঘূর্ণাবর্তে জীবনযুদ্ধের প্রতিটি সন্ধিক্ষণে যখন সংশয় আর আবেগের দোদুল্যমানতায় দিশাহারা, তখন তুমি কাণ্ডারির মতো পথ প্রদর্শক। তাই তো তুমি, শুধু তুমিই বলতে পারো, আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। জীবন মরণের সীমানা ছাড়িয়ে তোমার বিচরণ, তাই তুমি যেমন দৃপ্ত কণ্ঠে জীবনের জয়গান গাও, মরিতে চাহি না আমি এ সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। তেমনি আবার মৃত্যুকেও প্রিয়তম সখার মতো আলিঙ্গন করো, মরণ রে তুহু মম শ্যাম সম। তোমাকে নিয়ে কিছু লেখার ধৃষ্টতা আমার নেই, শুধু তোমার শুভ জন্মদিনে জানাই অন্তরের প্রণাম, আর বলি, যা দেখেছি, যা পেয়েছি, তুলনা তার নেই। নমস্কার। तुम अगर साथ देने का वादा करो, मैं यूं ही मस्त नग में लुटाता रहूं। तुम मुझे देख कर मुस्कुराती रहो, मैं तुम्हें देख कर गीत गाता रहूं। तुम अगर साथ देने का वादा करो, मैं यूं ही मस्त नग में लुटाता रहूं। कितने जलवे फिजाओं में बिखरे, मगर मैंने अब तक किसी को पुकारा नहीं। तुमको देखा तो नजरें ये कहने लगी, हमको चेहरे से हटना गवारा नहीं। तुम अगर मेरी नजरों के आगे रहो, मैं हर एक शय से नजरें चुराता रहूं। तुम अगर साथ देने का वादा करो, मैं यूं ही मस्त नग में लुटाता रहूं। मैंने ख्वाबों में बरसों तरासा दिसे,
तुम वही संगे मरमर की तस्वीर हो। तुम न समझो तुम्हारा मुकद्दर हूँ मैं समझता हूँ तुम मेरी तकदीर हो। तुम अगर मुझको अपना समझने लगो, मैं बहारों की महफिल सजाता रहूं। तुम अगर साथ देने का वादा करो, मैं यूं ही मस्त नगमे लुटाता रहूं। मैं अकेला बहुत देर चलता रहा, अब सफर जिंदगानी का कटता नहीं। जब तलक कोई रंगी सहारा न हो, वक्त का फिर जवानी का कटता नहीं। तुम अगर हम कदम बनके चलती रहो, मैं जमी पे सितारे बिछाता रहूं। तुम अगर साथ देने का वादा करो, मैं यूं ही मस्त नगमे डुलाता रहूं। तुम मुझे देख कर मुस्कुराती रहो, मैं तुम्हें देख कर गीत गाता रहूं। মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে। শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে। শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। থ্যাংক ইউ। My Mother by Rabindranath Tagore. I cannot remember my mother. Only sometime in the midst of my play, a tune seems to hover over my playthings. The tune of some song that she used to hum while rocking my cradle. I cannot remember my mother, but when in the early autumn morning the smell of the shiuli flowers floats in the air, the scent of the morning service in the temple comes to me as the scent of my mother. I cannot remember my mother. Only when from my bedroom window I send my eyes into the blue of the distant sky, I feel that the stillness of my mother's gaze on my face has spread all over the sky.
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো। আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, অন্ধকারে রইনু পড়ে স্বপ্ন মানি। ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি, অন্ধকারে রইনু পড়ে স্বপ্ন মানি। ঝড় যে আমার জয় ধ্বজা তাই কি জানি, সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি। ঘর ভরা মোর শূন্য তারি বুকের পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। কে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। Hi, this is Arun Ganguly. Let me narrate to you a true story, the tale of a survivor who fought back from the jaws of death with the help of a good doctor.
In our backyard of our house, since the last 20 years, there stood a large jackfruit tree. Without much care or attention, this tree has grown in every dimension and spread out, providing a green foliage against our windows and balcony, which you will agree is a rare and beautiful sight for a city house. And every season, this tree bore large jackfruits in huge numbers. This phenomenon had become such a routine over time that we had almost started taking it for granted until it's just stopped happening. Last season, my entire household suddenly realized that something was missing. And after intense mind search, it suddenly dawned upon us that there had been no jackfruits. Out we rushed into the garden with my housemaids, and after careful inspection, we noticed that our dear tree was heavily infested with pests and insects which had eaten into the trunks and barks, and the once beautiful creature had just dried and shriveled up. It appeared to me as a person full of health suddenly struck down with a terminal illness. My feelings were a mixture of guilt for being careless and missing an early diagnosis, apprehension, thinking of the possible prognosis, and of course, profound sadness. I sought the opinion of my in house consultants, who were the cook, the maid, the cleaner, the driver. All of them, coming from rural backgrounds, had a fairly good sense of plants, trees, and nature. Their verdict was unanimous. This one was almost in gasping stage and possibly beyond salvage. My chauffeur, the smartest of the lot, even joked that I should put it on a ventilatory support. Often, on Sundays, very early in the morning, a lean, thin, and malnourished man from somewhere far away in Shonarpur comes knocking at our doors asking for odd jobs of gardening. My wife views this gentleman with very deep mistrust. However, in desperation, I called him in one morning and showed him our critically ill patient. Like a true good physician, he quietly surveyed the damage for a few whole minutes, struck his tool against the trunk of the tree a couple of times, listened attentively to the sound, and then lapsed into a deep thought. Finally, Rashid turned to me and said, Dada, danger poka dhoriche. Thik hoye jabe, kintu tomay kharcha korte hobe. Meaning that the damage could be undone, but there was a price to be paid. Once the contract was verbally agreed upon and advance money for treatment handed over to him, he disappeared for procuring his medications. My wife remarked with suspicion and sarcasm, Well, that's probably the last you will hear of him today. But setting aside all our fears, Rashid Mia was back and got on the job in full earnest. He meticulously scraped off the infected parts of the trunk, washed it with a solution he himself prepared, and then was the time for tea break. Finally, after puffing at a bidi, he was back at work spraying the chemotherapy drug into the diseased tree. His work done, he handed over the remaining part of the solution in a container and advised me to keep it very safely and out of bounds, as, according to him, it was heavy poison. He took leave, promising to be back after 2 weeks for the next stage of treatment. Very true to his words, Rashid Mia was back exactly a fortnight later to do the second round of therapy. To make it very convincing, he even showed me the scraped dust from the barks, supposedly containing the dead insects and their eggs.
I nodded in silent agreement, but I must admit that I understood very little, rather, nothing. Duly collecting his payment, he explained that his next and final visit would be after a month, when he would deliver his magic touch. During the next month, I would every day walk over to my sick patient, hoping to see any signs of recovery. But alas, there was just none. It appeared like an eternity, and then our man was back with us to do a last round of treatment, scraped off the diseased portions once again, and then, keeping us in a period of suspense, dug his hands into his bag and took out a bottled liquid which he claimed was his magic potion. The label on the bottle read, "Cultured growth factors." He sprayed this drug all over the trunks of the tree using a syringe with the elan of a specialist at work. "Eibar dekhun ki hoy." So saying, he pocketed his remuneration, and before I could ask for any words of assurance in the outcome of his treatment, he simply vanished into thin air. Once again, a long, long wait, walking over to the sick one's bedside at regular intervals, looking hard for any signs of recovery, and returned with a heavy heart. Now, my domestic advisors, to prove their point, started saying that I told you that it's all over and this tree needs to be felled. Euthanasia, I shuddered. It was at this junction, when despair and despondency had clouded my spirits, happened the magic. One fine morning, fresh young branches bearing green leaves were noticed sprouting out from the trunk of the tree that was thought to be dead. And over the next few weeks, more and more of them, and in a couple of months, they were all over the tree. The next few months were sheer joy as I watched my dear jackfruit tree grow back to its old glory. Amidst all this joy, a nagging thought started creeping into our minds that although the season has arrived, but there were no signs of the tree bearing fruits. Once again, my domestic consultants jumped in to declare that possibly the medication that Rashid has used was so severe and in overdose that it had destroyed the fruit bearing power of the tree. Is the medicine so toxic? They wondered. But, however, my story had a Cinderella ending, setting away all our fears and proving the doubting Thomases wrong. Small buds started to appear and are growing steadily into what would hopefully become large jackfruits someday. I wake up almost every Sunday mornings hoping to hear a familiar voice calling out from the streets, "Dada, baganer kaj ache kichu? Is there any odd gardening jobs?" So that I can show the good doctor the fruits of his effort. But to this day, our man remains elusive. কিনো গোয়ালার গলি, দোতলা বাড়ি, লোহার গড়াতে দেওয়া একতলা ঘর, পথের ধারে লোনাধারা দেওয়ালেতে মাঝে মাঝে খসে গেছে বালি, মাঝে মাঝে ছাতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের, দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গেই শুধু নেই তার অন্যের অভাব। বেতন 25 টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি। খেতে পাই দত্তদের বাড়ি ছেলে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধ্যেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, 10:30 বেজে যায়। তারপর ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে। অভাগার সাথে তার বিবাহ ছিল ঠিকঠাক, লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষা পেলে, আমি তথই বচন। ঘরেতে এলো না সে তো, মনে
বলে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘন ঘোর, ট্রামের খরচ বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ভুতি, মাছের কঙ্কা, মরা বেড়ালের ছানা, ছাই পাশ, আরো কত কি। ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্রতা। অফিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যা সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড়। দিন রাত মনে হয় কোনো আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছে। গোলের মরিয়ে থাকে কান্তবাবু, যত্ন করে পাট করা লম্বা বারবি চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ। কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে, কখনো গভীর রাতে, ভোরবেলা আদো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোর ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিধু বারো বারো লাগে টান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা ঘোর মিছে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতন। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানের কোনো ভেদ নেই। পাশের করুণ ডাকবে, ছেঁড়া ছাতা, রাজছাত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে সে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, দোলে কার বকুল জুথে দিয়ে গাঁথা সে, রেশমি তাল উড়ছে মধুর মধুর বাতাসে। দোলে কার বকুল জুথে দিয়ে গাঁথা সে, রেশমি তাল উড়ছে মধুর মধুর বাতাসে। খেলছে দড়ি দুলছে দড়ি, ভেসে যাচ্ছে দরিয়ায়, ছোট্ট মোদের পানসি তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, যাত্রী সব নূতন প্রেমে নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি দেখা চোখে ঘুমে ঘোর। যাত্রী সব নূতন প্রেমে নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমে ঘোর। বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়, ছোট্ট মোদের পানসি তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের দামনে, পূর্বে ওই মুছছে চন্দ্র মধুর স্বপনে। পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের দামনে, পূর্বে ওই মুছছে চন্দ্র মধুর স্বপনে। পড়ছে নদী মরুধ্বনি,
যার আশে বসেছিলাম, যার আশে বসেছিলাম, সে ওই আসে, ওই আসে, ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। শুনি সাজো সাজো রবে, ভুবন সাজে মহোৎসবে। শুনি সাজো সাজো রবে, ভুবন সাজে মহোৎসবে। বিদ্যুতেরই চমক লাগায় শ্বাসে, ওই গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। গুরু গুরু নম্বর দেখা দিয়ে মাতিয়ে দিল, মাতিয়ে দিল সে আমাকে। প্রাণের সে তার বাঁধিয়ে, সুরে সুরে সাধিয়ে, সে যে ঝরে ঝরে পড়ে আমার বিজন অন্তরে। ঝরে আমার বুকের ভালোবাসার, ভালোবাসার বিশ্বাসে, ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায়। ওই আসে, ওই আসে, গহন মেঘের ছায়া, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। পৃথিবীর আজ গভীর অসুখ, আজ কেউ ভালো নেই, কারোরই মন ভালো নেই। তাই মন ভালো নেই সুনীল গাঙ্গুলি। মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই, কেউ তা বোঝে না, সকলই গোপন, মুখে ছায়া নেই। চোখ খোলা তবু চোখ বুজে আছি, কেউ তা দেখেনি। প্রতিদিন কাটে, দিন কেটে যায়, আশায় আশায়, আশায় আশায়, আশায় আশায়। এখন আমার ওষ্ঠে লাগে না কোনো প্রিয় স্বাদ। এমন কি নারী, এমন কি নারী, এমন কি নারী, এমন কি সুরা, এমন কি ভাষা। মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। বিকেল বেলায় একলা একলা, পথে ঘুরে ঘুরে, একলা একলা, পথে ঘুরে ঘুরে, পথে ঘুরে ঘুরে। কিছুই খুঁজি না, কোথাও যাই না, কাউকে চাইনি। কিছুই খুঁজি না, কোথাও যাই না। আমিও মানুষ, আমার কি আছে অথবা কি ছিল,
আমার কি আছে অথবা কি ছিল, ফুলের ভিতরে, বীজের ভেতরে, খুনের ভেতরে, যেমন আগুন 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 আগুন। মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই, তবু দিন কাটে, দিন কেটে যায় আশায় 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 আশায়। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। फूल खिलते हैं, लोग मिलते हैं, फूल खिलते हैं, लोग मिलते हैं, मगर पतझड़ में जो फूल मुरझा जाते हैं, वो बहारों के आने से खिलते नहीं। कुछ लोग एक रोज जो बिछड़ जाते हैं, वो हजारों के आने से मिलते नहीं। उम्र भर चाहे कोई पुकारा करे उनका नाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
आँख धोखा है क्या भरोसा है, आँख धोखा है क्या भरोसा है। सुनो दोस्तों शक दोस्ती का दुश्मन है, अपने दिल में से घर बनाने न दो, कल तड़पना पड़े याद में जिनकी। रोक लो रूठ कर तुमको जाने न दो, बाद में प्यार के चाहे भेजो हजारों सलाम। वो फिर नहीं आते, वो फिर नहीं आते। सुबह आती है रात जाती है, सुबह आती है रात जाती है, यूं ही वक्त चलता ही रहता है, रुकता नहीं। एक पल में ये आगे निकल जाता है, आदमी ठीक से देख पाता नहीं, और पर्दे पे मंजर बदल जाता है। एक बार चले जाते हैं जो दिन रात सुबह शाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। আমি কি গান গাবো যে ভেবে না পাই, আমি কি গান গাবো যে ভেবে না পাই। মেঘলা আকাশে উতলা বাতাসে, মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই কি গান গাবো যে ভেবে না পাই। বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মনোদের কাছে। বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মনোদের কাছে। চঞ্চলতার রাগিনী যাচে সারাদিন বিরামহীন ফিরি যে তাই। কি গান গাবো যে ভেবে না পাই।
যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত, যদি বন্ধু হও, যদি বন্ধু হও। সবার রঙে মিশলে রং, সুরে মিললে সুর, হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর। সবার রঙে মিশলে রং, সুরে মিললে সুর, হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর। যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বুঝো তোমার আমার নেই তফাৎ। যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বোঝো তোমার আমার নেই তফাৎ। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত, যদি বন্ধু হও। কেন বন্ধ ঘরে একই অন্ধকার, সব জানলা খুলে আলো আসতে দাও। খোলা হাওয়া আসুক, শত ফুল ফুটুক, ছুটুক পাল তুলে স্বপ্ন নাও। ফুরিয়ে যাবে সব যখন, যাবে এই জীবন, কেন নিজের টুকু নিয়ে ভুলছে মন। ফুরিয়ে যাবে সব যখন, যাবে এই জীবন, কেন নিজের টুকু নিয়ে ভুলছে মন। যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ। যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ। হাসি মুখ তুলে অভিমান